গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন তন্দুরি রেসিপিটা। তো আমি এটা প্রথমবারই বানাচ্ছি আর রান্না বান্নায় আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, তবুও তোমাদের সাথে এই ছোট্ট রেসিপিটা শেয়ার করব। তো এই ভিডিওটা করার আগে আমি কিছুক্ষণ আগেই ভালো করে চিকেনটা ওয়াশ করে তার ভেতরে সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অলরেডি মাখিয়ে রেখেছি। 1 ঘন্টা পৌনে 1 ঘন্টা পর আমি ওগুলোকে এবার বাকি প্রসেসের জন্য রেডি করব। তো চলো দেখা যাক আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি ম্যারিনেশনের জন্য, যাতে কিনা আমাদের চিকেনটা চটজলদি সফট হয়ে যায় আর সব মশলাগুলো ইজিলি ঢুকে যায়। তো চলো দেখা যাক। বন্ধুরা, যেরকমটা তোমরা দেখলে যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো ম্যারিনেশনে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করেছি সেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাবে। তো সেই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে মিক্স করে আমি চিকেনটাকে রেস্ট পিরিয়ডে দিয়েছিলাম। এখন আমরা এবার একটা ফ্রাই প্যানে লো হিটে তোমাদের সর্ষের তেল দিয়ে বা হোয়াইট অয়েল দিয়ে, যেটা তোমরা কমফোর্টেবল হবে, বা বাটার দিয়ে, যদি তোমরা কেউ ইচ্ছা করো যে আমি বাটার দিয়ে করবো, হালকা প্যানটাকে গ্রিস করে তারপরে আমরা আস্তে আস্তে করে ফ্রাই করব। তো চলো দেখা যাক। তো আমরা একটা এরকম কড়াই টাইপ নিয়ে নিয়েছি, যার একটা লিড আছে, যাতে কিনা আমরা এখানে ফ্রাই করে চারকোলটা দিতে পারবো, দিয়ে ঢাকা দিয়ে দিতে পারবো। এবার গ্যাসটা ধরাবো, দিয়ে এই চিকেনগুলো আস্তে আস্তে আমরা নেক্সট প্রসেসের জন্য এগোবো। তো চলো, এটা দেখতে পাচ্ছ একটা ননস্টিক আমরা কড়াইতে মাস্টার্ড অয়েল দিয়ে নিয়েছি। যেহেতু এটা ননস্টিক, তো খুব বেশি একটা অয়েল লাগে না, অল্প অয়েলেই করার চেষ্টা করব। এবার অয়েলটাকে আমরা লো হিটে দিয়ে দিয়েছি, এবার এটা গরম হলে আমরা দিয়ে দেবো, দিয়ে মিডিয়াম হিটে এটা ফ্রাই হবে। তো আমরা চিকেনগুলো আস্তে আস্তে টংসের সাহায্যে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার হালকা হিটে, একদম দেখে না, লো হিটে এটা আবার ফ্রাই হবে। দুটো সাইডই ফ্রাই করব, এতগুলো ফ্রাই করার আছে। করার পর তারপরে নেক্সট স্টেপটা বলবো। আর ম্যারিনেশনটা খুব ভালো করে করতে হবে। Forget the day we met. Your eyes so blue, me piercing through. I can't forget the day we met. Your smile so bright, it made me swoon. Our love is like a summer's day, hot and endless in a magic way. Whenever I see you, all I can think is my summer love. We're waiting for কিছু এইরকম টাইপের ফ্রাই হবে। এটা ফার্স্ট সেট, আমরা 8 পিস করব। তো এটা সেকেন্ড সেটটা আমি চাপিয়ে দিয়েছি অলরেডি। সেকেন্ড সেটটা চাপিয়ে দিয়েছি, লিড দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আঁচটা দেখে নাও, এরকম আছে। আর এখানে মামাজি আমাদের অনিয়ন স্যালাড বানাচ্ছে। কি কি দিচ্ছেন মামাজি স্যালাডে? অনিয়ন, ক্যারট আর লেমন। আর মা এখানে ডিরেক্টর, বোর্ড অফ ডিরেক্টর, যে পুরো পরিচালনাটা দেখছে, ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। খুব ভয়তে আছি, কিরকম কি হবে জানি না। এখন এই কটা আছে। আর এখানে চাপিয়ে দিয়েছি খানকটা তেল দিয়ে। দেখা যাক কিরকম হয়েছে। এই যে এখানে আমাদের অনিয়ন স্যালাডটা রেডি আছে। লাইটের সামনে থাকে, অনিয়ন স্যালাডটা মামা রেডি করে দিয়েছে। এখানে যেরকমটা দেখতে পাচ্ছ, পেঁয়াজ দিয়েছে, গাজর দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, দিয়ে লেবু দিয়ে একটু নুন আর গোলমরিচ দিয়েছে। আর চিকেন তন্দুরিটা তো হচ্ছে, একবার দেখিয়ে দিই তোমাদের কিরকম হচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে করলে তোমার ভালো করে সিদ্ধ হয়ে যাবে। গন্ধটা যা বেরোচ্ছে না, দারুণ। এত কটা ভাজা বাকি আছে, ভাজবো। আর এই কটা হয়ে গেছে। তো চলো দেখা যাক।
সাহায্যে কাঠকয়লাটা ধরেই নিচ্ছে। আর আমাদের চিকেন তন্দুরি রেডি। এখানে মা বসে বসে করছে এটা। তন্দুরিটা আমি সেট করে রেখে দিয়েছি, একটা বাটি দিয়ে দিয়েছি। এখানে আমি চারকোলটা দেবো আর 1 চামচ করে ঘি দেবো, যাতে কিনা ধোঁয়া দেয়। আর তারপরে লিডটা আটকে দেবো। কয়লাটা এভাবে দিয়ে দিয়েছি, এবারে ঘিটা দেবো। একটু আগুনে দাও মা ঘিটা। বসো, ঢাকা তো। ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে প্লেটিং এর জন্য এক্সট্রা রেডি করে দিয়েছি। এখানে টমেটো সস, মেয়োনিজ আর চিলি সস নিয়ে নিয়েছি। দিয়ে এখানে প্লেটিংটা করব। আর এখানে ঢাকা দিয়ে আছে, 15 মিনিটসের পর লিডটা খুলবো। তো চলো দেখা যাক যে মা আর মামা খেয়ে কি বলে, যে কিরম হয়েছে। হয়ে গেছে, এইবার দেখা যাক মা টেস্ট করে কি বলে। এই হচ্ছে আমাদের চিকেন তন্দুরি, সস আর স্যালাড। মা ভাবছে কোন পিসটা দিয়ে স্টার্ট করবে। মা ছোটটা দিয়েই স্টার্ট করলো। কেমন হবে না হবে তো বুঝতে তো পারছি না। নতুন হাতে এক্সপিরিয়েন্স ভালোই, নতুন হাতে ভীষণই ভালো হয়েছে। ভালো হয়েছে। নুন টেস্ট কেমন আছে? টেস্ট ভালো হয়েছে। তন্দুরির টেস্ট এসছে। নুন, ঝাল, টক, মিষ্টি সবই ঠিক আছে। স্যালাড দিয়ে খেয়ে দেখি। খুবই ভালো হয়েছে। আসলে মা একটু স্লো মোশন, তো কমেন্টসগুলো দিত একটু স্লো বলে। ভাই আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করলুম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, ভালো রেখো।